সো হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো এটার মধ্যে কী আছে না আছে সেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। হ্যাঁ, অর্ডারটা আমিই দিয়েছি, কিন্তু কী আছে সেটা তো দেখতেই হবে। তো আমি অর্ডারটা এসছে অনেক দিন আগে, কিন্তু কেউ আনবক্সিং করেনি, আমি ছিলাম না এতদিন, মামার বাড়িতে ছিলাম। তো আসার ব্লগ না ব্লগ সবই আসছে, কিন্তু আজকে যেহেতু এই আনবক্সিং ভিডিওটা করলাম তাই এটা দিয়েই দিলাম। তো এটাতে আছে একটা লিপস্টিক প্যাক। তো এটাতে 4টে শেড আছে। তো 4টে শেড দেখে নাও, কালারগুলো কালার 4টেই দারুণ ছিল। আমি একটা একটা করে দেখাচ্ছি। এই কালার 4টেই দারুণ, আর কালার 4টেই আমার স্কিনের সাথে পুরো ম্যাচ করে গেছে। আমাকে ওই লিপস্টিকগুলো পরেও দারুণ লাগছে। আমি হাতে নিয়েও দেখিয়ে দিয়েছি, দেখে নাও। 4টে কালার, আর এই 4টে হচ্ছে লিপস্টিক। আমি এটা নিয়েছি অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে। তো তোমরা যদি কেউ নিতে চাও, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো।